হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের কাপ সিরাপ। এখন কাপ সিরাপের কিছু গণ্ডগোল পাওয়া গেছে। তো কাপ সিরাপের জন্য কয়েকজন শিশু মারা গেছে এবং সরকার থেকে এই কাপ সিরাপ খাওয়া নিষিদ্ধ করেছে এবং ব্যান করেছে। ঠিক কী কী কারণে এবং ঠিক কী হয়েছে আজকে সে বিষয়ে আলোচনা করবো। চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করে যাক। তো রাজস্থান এবং মধ্যপ্রদেশে এই কাপ সিরাপ খেয়ে কয়েকজন শিশু অসুস্থ হওয়ার পর 2 বছর বয়সের নিচে 2 বছরের কম বয়সী শিশুদের এই কাপ সিরাপ খাওয়ার একটা নির্দেশিকা বা একটা বিধিনিষেধ জারি করেছে। এছাড়াও মধ্যপ্রদেশের স্বাস্থ্য দপ্তর থেকে জানা গিয়েছে যে ধরনের কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যু হচ্ছে, সেই কাপ সিরাপে ডাই ইথিলিন গ্লাইকল এবং ইথিনিল গ্লাইকল রয়েছে, যেটা কিডনি বিকল হয়ে মৃত্যুর কারণ হতে পারে। রিসেন্ট কেন্দ্রীয় সরকারের ডিজিএইচএসের থেকে একটা নির্দেশিকা জারি করা হয় যে 2 বছর বয়সের কম বয়সীদের কাপ সিরাপ দেওয়া যাবে না। এছাড়াও বলা হয় 5 বছর বা তার বেশি বয়সী শিশুদের এই কাপ সিরাপ দেওয়া যাবে, তবে সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। তো ডিইজি আর ইজি আসলে কি? ডিইজি হচ্ছে ডাইইথিলিন গ্লাইকল আর ইজি হচ্ছে ইথিলিন গ্লাইকল। তো এগুলো কি? এই দুটো হলো সাধারণত রাসায়নিক পদার্থ যেগুলো শিল্পে ব্যবহৃত হয়। এই দুটি অ্যালকোহল জাতীয় যৌগ, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। তো এই রাসায়নিক ভুলভাবে ওষুধে বা খাদ্যে মিশে গেলে মারাত্মক বিষক্রিয়া হতে পারে। এছাড়াও অতীতে কিছু দেশে এই ডিইজি যুক্ত কাশির সিরাপে শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, সর্দি কাশির ওষুধ 2 বছরের নিচে শিশুদের ব্যবহার করতে না বলেছে, উচিত নয় বলেছে ডিজিএইচএস। কারণ ঠান্ডা লাগার উপসর্গগুলো কয়েকদিনের মধ্যে ওষুধ ছাড়াই কমে যায়। পরিস্থিতি সামলাতে রাজস্থান সরকার আপাতত কেসন্স ফার্মাতে তৈরি 19টি ওষুধ বিতরণ বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে ডেক্সট্রোমেথলফেনযুক্ত সিরাপও সরবরাহ বন্ধ রাখা হয়েছে। তাই সকলের উচিত ডিজিএইচএস, ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের যে নির্দেশিকা সেটা ফলো করা উচিত। তাই 2 বছর বয়সের কম শিশুদের কাশির সিরাপ দেওয়া যাবে না। এছাড়াও 5 বছরের কম বা বেশি বয়সী শিশুদের কাশির সিরাপ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাবধানে নিতে হবে। তো আজকে জানলেন যে কাশির সিরাপে যে শিশু মৃত্যুর ঘটনা ঘটছে, ঠিক কী কী কারণে হচ্ছে এবং কাশির সিরাপে কোন কোন যৌগ রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের যে নির্দেশিকা সেখানে কী কী বলা হয়েছে সেটা আজকে জানলেন। তো এই নিয়মগুলি অবশ্যই প্রত্যেকে ফলো করা উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।